এই যে দেখুন বাবা মার আদর। এই যে বাবা মার আদর, এটা তাদের প্রথম সন্তান চুটকি। আজকে আমি তাদের হাড়ি থেকে নামিয়ে দিয়েছি যাতে ওরা সুন্দরভাবে খেতে পারে, খাওয়া শিখতে পারে, এর জন্য। এই যে দেখো, এই হচ্ছে দ্বিতীয় বাবু, কিন্তু এত বেশি চঞ্চল, উপরে দোলনায় উঠে বসে আছে। এই যে হাড়ি থেকে নামিয়ে দেওয়ার পরে ওদের অবস্থা, এই যে দেখুন, ওরা সবাই সুন্দর মতো শুয়ে বসে আছে। চুটকি, তুমি মায়ের ভালোবাসা নিচ্ছ? তুমি মায়ের ভালোবাসা নিচ্ছ? মা ভালোবাসা দিচ্ছে তোমাকে অনেক। হায় হায়, এখন আবার মারছো কেন? এই পুটুস, এই, আবার কি হচ্ছে তোমাদের? তুমি এমন করছো কেন? পুটুস, তুমি কি ফ্রাস্ট্রেটেড? পুটুস, তুমি কি ফ্রাস্ট্রেটেড? কি হয়েছে তোমার? আদর করছো আবার মারছো বাবুকে কেন? আজকে ওদের খাঁচা থেকে, হাড়ি থেকে নামিয়ে দেওয়ার কারণে পুটুসের আজকে একটু মাথায় সমস্যা হয়ে গেছে। কখন কি করছে নিজেও হয়তো জানে না, মাঝে মাঝে কুটুসকে বকাঝকা করছে। এই দেখুন, এই এখনই আদর করছে, আবার এখনই ওকে আক্রমণ করছে। এই যে এই বাবুগুলো আবার দেখছে কি হচ্ছে এখানে। আর এই দেখো, এই হচ্ছে খুবই দুষ্ট একটা বাবু, খুব বেশি দুষ্ট। প্রতিদিন সকালবেলা উঠে দেখি ওই হাড়ি থেকে নিচে পড়ে আসতে, কি যে করে আল্লাহই জানে। এই যে মা আবার খাওয়িয়ে দিচ্ছে। আসলে পুটুস হুট করে বুঝতে পারছে না যে ও আসলে কি করবে। বাবুকে খাওয়াবে না ওর হাড়ির চিন্তায় ওই পাগল হয়ে যাবে। সব বাবুকে একসাথে পাচ্ছে না, সবাই দুষ্টুমি করছে, এই জন্য মায়ের মাথা গরম। এই দেখো, ওর উপরে যে ওকে ভালোবাসা দিচ্ছে বাবা মা মিলে। হ্যাঁ হ্যাঁ, চুটকি, এই চুটকি, ভালোবাসতে চাচ্ছে আবার ব্যথাও দিতে চাচ্ছে, পাগল। এই যে এই পুটুস, ওরা ভয় পাবে তো। পুটুস, কিচ্ছু হয়নি বাবু, কিচ্ছু হয়নি, শোনো, কিচ্ছু হয়নি। এই, ওকে নামিয়ে দিচ্ছে কারণ ওরা ভয় পাচ্ছে না পড়ে না যায়, এর জন্য হচ্ছে নামিয়ে দিচ্ছে। অ্যাটাক করো না বাবুদেরকে, কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, কালকে সব ঠিক হয়ে যাবে, একদম ভয় পাবা না। এই যে সবগুলো চুটকি, এ হচ্ছে চুটকি, আদরের সন্তান মায়ের, সবগুলোই আদরের। এই যে পুটুস, তুমি ভয় পেয়ে আছো কেন? তোমার চোখ দেখেই বোঝা যাচ্ছে অনেক ভয় পেয়েছো। কেন? হাড়ি থেকে তো নামিয়ে দিতে হবে বাচ্চাদের, বুঝো না তুমি? তুমি না মা, তুমি না মা, হাড়ি থাকলে তো সমস্যা বাবু, ওরা তো খেতে পারবে না তাহলে। তুমি বুঝো না? তুমি না গুড মা। হ্যাঁ, সো ভয় পেও না, ঠিক হয়ে যাবে, কালকে অ্যাডজাস্ট করে ফেলবা। এই টিয়া, টিয়া, এই যে দেখো টিয়া, টিয়া বাবু, টিয়া, এই টিয়া, এই মেরো না, মেরো না পুটুস, মেরো না। কুটুস, তোমার কি হয়েছে? তোমাদের
তোমাদেরকে ভালোবাসে ভালোবাসে, মা ভালোবেসে তোমাদেরকে বকা দিচ্ছে একটু।